এবার এর মধ্যে অল্প পরিমাণ লবণ দেব। চিকেনের পিসগুলোকে অল্প তাপে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর ভাতটাও কিন্তু ভারী সুন্দর ঝরঝরে হয়েছে। চিলি চিকেনের ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। খুব সুন্দর হয়েছে, জুসি হয়েছে মাংসটা। নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বাড়ির ছোটোখাটো অনুষ্ঠান হোক বা অতিথি আপ্যায়নে আমরা দেখবেন মাঝে মধ্যে কিন্তু ফ্রাইড রাইস করেই থাকি। আজকে আমি বানাবো চিকেন ফ্রাইড রাইস, তার সাথে থাকবে চিলি চিকেন। আর এগুলো খেতে আমরা সাধারণত রেস্টুরেন্টেই যাই, তবে বাড়িতে বানানো কিন্তু আরও বেশি সহজ। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে কিছু শুকনো মশলা নিয়েছি। মশলাগুলোকে শুকনো কড়াইতে ভেজে নেব। মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে, লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি দারচিনি, জায়ফল আর জয়িত্রী, আর তার সাথে নিয়েছি গোলমরিচ আর এলাচ। শুকনো মশলাগুলো সব কড়াইতে দিয়ে দেব। অল্প তাপে এবার ভালো করে ভেজে নেব। মশলা থেকে অল্প অল্প করে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ লবণ দেব। মশলাটা ভাজা হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে নেব। জলটা বসিয়ে দিয়েছি। জলটা যতক্ষণে ফুটে উঠছে ততক্ষণে আমি এদিকে ফ্রাইড রাইসের চাল নিয়ে নিয়েছি। চালটাকে এবার ভালো করে ধুয়ে নেব। আর আমি এখানে প্রায় 500 গ্রাম মতো চাল নিয়েছি। জল খুব ভালোভাবে টকবক করে ফুটে গেছে। এবার এই চালটা জলের মধ্যে দিয়ে দেব। জল কিন্তু এরকম ফোটার পরই চাল দেব, তা না হলে কিন্তু চাল ভেঙে যাবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। এবার চালটাকে 90% পর্যন্ত সেদ্ধ করে নেব। ভাজা মশলাটা এখন ঠান্ডা হয়ে গেছে ভালো মতো। এবার এটাকে গুঁড়ো করে নেব। চালটা 90% পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। ঝাঁঝরির ওপর ভাতটাকে পুরো ঢেলে নেব। চিকেন ফ্রাইড রাইস বানানোর জন্য চিকেনকে আমি একদম ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এটাকে একটু মশলা দিয়ে মেখে নেব। কেটে রাখা চিকেনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এটাই অল্প পরিমাণ দিয়ে দেব। এবার ভালো করে মেখে নেব। দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ভেঙে নেব। একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। অল্প পরিমাণ সাদা তেল দেব কড়াইতে। তেলের মধ্যে ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দেব। একদম গুঁড়ো করে ভেজে নেব। ডিমটা ঝুড়ো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আবারও কড়াইতে কিছুটা তেল দেব। এদিকে তেলও গরম হয়ে এসেছে, আর মশলা মেখে যে চিকেনটা রেখে দিয়েছিলাম এবার এগুলো ভেজে নেব। চিকেনের পিসগুলোকে অল্প তাপে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, কারণ ভাজতে ভাজতেই কিন্তু এর মধ্যে থেকে জল বেরিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। প্রথমে আমি চিকেন ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। কড়াইতে তেল তো আছে অল্প একটুখানি, অল্প তেলেই কিন্তু ফ্রাইড রাইসটা তৈরি করব। প্রথমে এতে রসুন কুচি দিয়ে দেব। আর রাইসের জন্য এরকম একটু লম্বা করে কুচো করে নিয়েছি। রসুন কুচিটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দেব গাজর কুচি। গাজর কুচিটা একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি, আর এরই মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। সব কিছু একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে তুলে রাখা ডিম আর চিকেন দিয়ে দেব। এবার এর মধ্যে 1 চামচ মতো সয়া সস দেব। লবণ দেব স্বাদ মতো।
এবার এই সেদ্ধ করে রাখা ভাত দিয়ে দেবো। অল্প ভাত দিয়েছি, এবার ভালো করে আগে মিশিয়ে নেব। আর যখন মেশাবো তখন কিন্তু খুব হালকা হাতে মেশাবো। এবার বাকি ভাতটা দিয়ে দেবো। এই সময় কিন্তু খুব হালকা হাতে মেশাবো, তা না হলে ভাত কিন্তু ভেঙে যাবে। সমস্ত সবজি, ডিম আর চিকেন সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার যে ভাজা গুঁড়ো মশলাটা ছিল, এই গুঁড়ো মশলা অল্প অল্প করে ছড়িয়ে মিশিয়ে নেব। অল্প অল্প করে ছড়াবো আর ভালো করে মিশিয়ে নেব। মশলা দিয়ে রাইসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে ঘি নিয়েছি প্রায় 1 চামচ মতো, এটাকে দিয়ে দেব। ভালো করে আবারও মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। চিকেন ফ্রাইড রাইস একদম তৈরি হয়ে গেছে। এমন স্বাদে চিকেন ফ্রাইড রাইস একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর ভাতটাও কিন্তু ভারী সুন্দর ঝরঝরে হয়েছে। ফ্রাইড রাইসটা তো হয়ে গেছে, এবার আমি চিলি চিকেনটা তৈরি করে নেব। আর চিলি চিকেনের জন্য বোনলেস মাংস নিয়েছি, এরকম পিস করে কেটে নিয়েছি। খুব বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দেব। ভাজা গুঁড়ো মশলা যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেব। 1 চামচ মতো সয়া সস দিয়ে দেব। 1 চামচ মতো ভিনিগার দিয়ে দেব। এবার এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার। সব কিছুকে ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। আবারও খুব ভালো করে মেখে নেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দেব। চিলি চিকেনের জন্য এবার চিকেনের পিসগুলো আমি ভেজে নেব। এবার ঘুরিয়ে ফিরিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। এই চিকেনের পিসগুলো ভাজা হয়ে এসেছে একদম লাল লাল করে। এবার এগুলোকে তুলে নেব। বাকি চিকেনের পিসগুলো একই রকম করে ভেজে নেব। চিকেনের পিসগুলো সব ভেজে নিয়েছি। এবার আমি চিলি চিকেনটা বানিয়ে নেব। তার আগে একটা সসের মিক্সচার তৈরি করে নেব। একটা বাটির মধ্যে প্রথমেই দেব টমেটো কেচাপ। এটা কিন্তু একটু বেশি পরিমাণে দেব। রেড চিলি সস দেব 1 চামচ পরিমাণ। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো গ্রিন চিলি সস। 1 চামচ সয়া সস দেব। ভিনিগার দেব 1 চামচ। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। চিলি চিকেনটা করার জন্য অল্প পরিমাণ তেল রেখেছি কড়াইতে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি দেব, আর দেব কাঁচা লঙ্কা কুচি। সবগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একটু বড় বড় পিস করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকেও কিন্তু খুব হালকা করেই ভেজে নেব। পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু বড় করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও একই রকমভাবে হালকা করেই ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। সমস্ত সবজিগুলো একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে যে সসটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দেব। ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এই সস ধোয়া জলই দিয়ে দেব।
এখানে অল্প মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকেও অল্প জল দিয়ে গুলে নেব। এবার এই কর্নফ্লাওয়ারগুলো জলটা দিয়ে দেব। স্বাদ মতো চিনি দেব। চিলি চিকেন একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, খুব বেশি মিষ্টি হলেও কিন্তু ভালো লাগে না। আর একটু স্পাইসি করার জন্য আরও কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর কর্নফ্লাওয়ারগুলো জলটা দিয়েছি, তার জন্য দেখুন গ্রেভিটাও কিন্তু একটু ঘন হয়ে এসেছে। চিলি চিকেনের গ্রেভিটা কিন্তু আর খুব বেশি শুকনো শুকনো করবো না, এরকম একটু মাখো মাখো রাখবো। এবার এটাকে নামিয়ে নেব। চিকেন ফ্রাইড রাইসের সাথে দারুণ স্বাদের এই চিলি চিকেনের স্বাদই আলাদা। চিলি চিকেনের ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। চিকেন ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন। যদি আমাকে বলবে কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে, জুসি হচ্ছে মাংসটা, অসাধারণ। চিলি চিকেনটা ভালো হয়েছে, দাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।